হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখুন একটা সাপ। এই সাপটা গতকাল রাতে আমার কবুতরের লফটের মধ্যে এক কোনায় ঢুকে বসেছিল। আমি রাত্রে একটু বের হয়েছি কবুতরকে দেখার জন্য। হঠাৎ করে দেখতেছি যে কবুতর অনেক পাখা বেরিতেছে, অনেক শব্দ হইতেছে। আমি কিছু না বুঝেই যখনই লফটের দরজা খুলে ভিতরে দেখি, একদম দেখি যে এইভাবেই আছে। এটা কি সাপ আমি জানি না, আমি চিনতে পারিনি, কিন্তু আমার মনে হয়েছে সাপটাকে রাখা ঠিক হবে না, তাই এরকম করি।